ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে এভাবে দাওয়াত দিলেন। তার অন্য গোত্রের লোকেরা চন্দ্র পূজা করে। ইব্রাহিম আলাইহিস সালাম তাদের কাছে গিয়ে বলেন, এই মূর্তিরে আমরা খোদা মানতে পারি না, আমাদের বড় খোদা হলো এই চন্দ্র, চাঁদ আমাদের বড় খোদা। এসো আমরা সবাই তারে পূজা করতে লাগি, দেখা যাক কতদূর যায়। সব লোক একত্রে আসে, সূর্যকে তুই চন্দ্রকে পূজা করতেছে, আর ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়িয়ে আছে, তোমাদের খোদার পূজা করো আমি একটু দেখি। পূজা করতে করতে এক পর্যায়ে দেখে চন্দ্র ঢুলে গেল, চন্দ্র ডুবে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম তখন বলতেছে, তোমরা কাকে পূজা করলাম? এই চন্দ্র তো স্থায়ী নয়, এই চন্দ্র যিনি ওঠান তিনি হলেন আমাদের বড় খোদা। এরপরে রাত যখন দিনের আলো শুরু হলো, যেই দেখে সূর্য উদয় হয়েছে, সূর্য পূজারে আছে না নাই? এখনো পর্যন্ত সূর্যকে পূজা করে, সূর্যকে প্রভু মানে এমন অনেক মানুষ আছে না নাই? তখনকার মানুষেরা কেউ মূর্তি পূজা করত, কেউ চন্দ্র পূজা করত, কেউ সূর্য পূজা করত। যারা চন্দ্র পূজা করত তাদেরকে বোঝালেন যে চাঁদ ডুবে যায়, যে চাঁদ হারিয়ে যায়, ও আমাদের খোদা হতে পারে না। এবার দিনের আলোতে যারা সূর্য পূজা করে তাদের কাছে গিয়ে বলতেছে, তোমাদের খোদা নাকি? কয় হ্যাঁ আমাদের খোদা। ঠিক আছে, তোমরা খোদা মানো, আমিও দেখি। এক পর্যায়ে যখন সূর্যটা ডুবে গেল, তাদেরকে বলতেছে যে এই সূর্য কখনো আমাদের খোদা হতে পারে না। যে খোদা ডুবে যায়, যে খোদা ডুবে যায়, ওই খোদাকে আমরা খোদা মানতে পারি না। খোদা তো তাকেই মানি যে সূর্য ওঠায় আর ডোবায়। সুবহানাল্লাহ। দাওয়াত এইভাবে তার দাওয়াতি কাজ প্রসার হওয়া শুরু হয়ে গেল। এই তথ্যগুলো নমরুদের কানে আস্তে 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 পৌঁছায় যাচ্ছে। নমরুদের কানে যখন পৌঁছায় যায় যে আজরের ছেলে, মন্ত্রী, ধর্মমন্ত্রীর ছেলে আজরের ছেলে ইব্রাহিম, এই ইব্রাহিম নাকি নতুন একটা ধর্মের কথা বলে, যে আমাদের মূর্তিরে মানে না, চাঁদকে মানে না, সূর্যরে মানে না, কাউকে খোদা মানে না, একজন খোদা মানে, তিনি কে? আল্লাহকে খোদা মানে। তার কানে যখন এই কথা পৌঁছাইছে তখন বলতেছে, আচ্ছা একটা কাজ করা যায়, তাকে একটু আমার কাছে ডেকে নিয়ে আস। ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে নিয়ে আস। ডেকে এনে বলতেছে, তুমি নাকি আল্লাহ ছাড়া কাউকে মানো না? ডাইরেক্ট প্রস্তাব। বলতেছে, তুমি তোমার খোদাকে? কয় আমার খোদা রব্বি আল্লাহ, আমার আল্লাহ আমার খোদা। কোন সুবহানাল্লাহ। এই কথা যখন বলেছে, তোমার খোদা কেমন খোদা? কয় ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, নমরুদ, যে খোদা আমার জীবন দিয়েছে, যে খোদা আমার জীবন নিতে পারে, যে খোদা আমাকে বাঁচাতে পারে, মারতে পারে, উনি হচ্ছেন আমার খোদা। সুবহানাল্লাহ। নমরুদ কয়, তাই নাকি? আমি কি কম বড় খোদা? আমি কেমন খোদা জানো? আমি মানুষকে বাঁচাইতেও পারি, মারতেও পারি। কোন নাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আচ্ছা ঠিক আছে, তোমার নেতাগিরি যাই থাক, আমি তো আল্লাহর পয়গম্বর, আমি জানি কতদূর তোমার দৌড়। আচ্ছা ঠিক আছে, তুমি কেমনে বাঁচাও একটু দেখাও। নমরুদ তার লোকজনকে পাঠালো, যাও জেলখানায় যাও, দুইজনকে নিয়ে আসো। দুইজনকে ধরে নিয়ে আসছে জেলখানা থেকে। একজনকে গলা কেটে দিল, হত্যা করলো। কয় ইব্রাহিম দেখো আমি মারতে পারি। আরেকজনকে ছেড়ে দিল, ছেড়ে দিয়ে কয় আমি জীবন বাঁচাইতে পারি। কোন নাউজুবিল্লাহ। এভাবে সে ইব্রাহিমের সামনে যুক্তিতর্ক তুলে ধরল। ইব্রাহিম আলাইহিস সালামের সামনে অনেক লোক, তার মন্ত্রী পরিষদের লোক, নেতাগোছের লোকেরা সব আছেন। তাদের সামনে যখন এই যুক্তি দিয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাম ঠান্ডা মাথায় বলতেছে, রে নমরুদ, বুঝলাম তুমি মানুষকে বাঁচাইতে পারো, বুঝলাম তুমি মানুষকে মারতে পারো, কিন্তু তোমার কত ক্ষমতা আজকে একটু দেখাও। তোমার কি ক্ষমতা আছে? তুমি সূর্যটা এখন একটু উঠাও। যে এই কথা বলেছে, নেতার আর ক্ষমতা থাকবে? নেতার মুখটা কাসুন মুসুর করে ফেলেছে। আরে ইব্রাহিম, তুই বলিস কি? আমার ক্ষমতা তো এই জেলখানার লোকদেরকে ধরে ছেড়ে দেওয়া আর মারা, এর বাইরে তো আমার ক্ষমতা নাই। আমাকে যদি তুমি এই প্রশ্ন করো যে এরে বাঁচাও, আমি তো বাঁচাইতে পারবো না। সুতরাং তুমি ইব্রাহিম যে প্রশ্ন করেছো, এই প্রশ্নের জবাব আমাদের কাছে নাই। সুবহানাল্লাহ। ইব্রাহিমের সামনে প্রথম ডস খেয়ে গেল। নিজেকে খোদাই দাবি করেছে, খোদাই দাবি করে যা ইচ্ছা তাই করে। যখন ইব্রাহিম এই ছোট্ট প্রশ্ন করলো, আচ্ছা ঠিক আছে, সূরা বাকারার 258 নম্বর আয়াতে এই ঘটনা আসছে। যখন এই প্রশ্ন করলো ইব্রাহিম আলাইহিস সালামকে, ইব্রাহিম আলাইহিস সালাম তখন ঠান্ডা মাথায় কত সুন্দর করে জবাব দিয়ে দিলেন, আর উত্তর দেওয়ার কোনো সুযোগ